দর্শক, প্রথম রেসিপি শেষ, এখন যাব দ্বিতীয় রেসিপিতে, যেটি হচ্ছে স্যুপ। স্যুপের নাম হচ্ছে হট অ্যান্ড সাওয়ার প্রন স্যুপ। চলুন তৈরি করতে কি কি লাগছে জেনে নিই। চিংড়ি, বাটন মাশরুম, আদা কুচি, শুকনো মরিচ কুচি, কাঁচা মরিচ ফালি, ফিশ সস, ধনেপাতা, থাই পাতা, ধনেপাতার ডাঁটা, লেমন জুস, আস্ত গোলমরিচ, রসুন এবং পানি। তো চলুন শুরু করে দেই আমাদের আয়োজন। আমরা ওভেন প্রুফ ডিশে প্রথমে কি করব, এই মাছটাকে এমনি ভেজে তুলব 2 মিনিটের জন্য। আমাদের ভাজা শেষ। আপনারা খেয়াল করেছেন এটাতে কিন্তু কোনো তেল যাবে না। হ্যাঁ, এটাকে তুলে রাখবো এখানে। এটার ভেতরে আমি কি করব, পানি দেব। তারপর দেব আমি রসুন কুচি, ধনেপাতার ডাঁটা, আদা কুচি, ফিশ সস, থাই পাতা আর একটুখানি শুকনো মরিচ, একটু লবণ পরিমাণ মতো। এর সাথে আমি দিয়ে দিব বাটন মাশরুম, যেটা আমি স্লাইস করে রেখেছি। ব্যাস, এখন এটা আমি মাইক্রো মোডে 3 মিনিট ফুটাবো। এখন আমি এখানে যেহেতু হট বলেছি, আমি বাকি মরিচটা দিয়ে দিব। এখানে কাঁচা মরিচ ফালিয়ে 2-1টা দেব, পরে আবার দেব আস্ত গোলমরিচ, গোলানো কর্নফ্লাওয়ার, লেমন জুস। তারপর আমি দিয়ে দেব এই মাছটা, যেটা আমি ভেজে রেখেছিলাম। আমি 3 মিনিটের জন্য চলে যাব মাইক্রোওয়েভে। তো আমরা দিয়ে দেব 3 মিনিট মাইক্রো মোডে। আমি স্যুপটাকে ঢালবো এর ভেতরে। আমি আগে বলেছি এটা ক্লিয়ার স্যুপ হবে। এখন আমি কাঁচিটা দিয়ে জাস্ট এভাবে। তো প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল আপনাদের জন্য হট অ্যান্ড সাওয়ার প্রন স্যুপ। হট অ্যান্ড সাওয়ার প্রন স্যুপ। চলুন তৈরি করতে কি কি লাগছে জেনে। চিংড়ি, বাটন মাশরুম, আদা কুচি, শুকনো মরিচ কুচি, কাঁচা মরিচ ফালি, ফিশ সস, ধনেপাতা, থাই পাতা, ধনেপাতার ডাঁটা, লেমন জুস, আস্ত গোলমরিচ, রসুন এবং পানি। তো চলুন শুরু করে দেই। আমরা ওভেন প্রুফ ডিশে এই মাছটাকে এমনি ভেজে তুলব 2 মিনিটের। আমাদের ভাজা শেষ। এটাকে তুলে রাখবো এখানে। এটার ভেতরে আমি কি করব, পানি দেব। তারপর দেব আমি রসুন কুচি, ধনেপাতার ডাঁটা, আদা কুচি, ফিশ সস, থাই পাতা আর একটুখানি শুকনো মরিচ, একটু লবণ পরিমাণ মতো। এর সাথে আমি দিয়ে দিব বাটন মাশরুম। এখন এটা আমি মাইক্রো মোডে 3 মিনিট ফুটাবো। এখন আমি এখানে বাকি মরিচটা দিয়ে দিব, আস্ত গোলমরিচ, গোলানো কর্নফ্লাওয়ার, লেমন জুস। তারপর আমি দিয়ে দেব এই মাছটা। 3 মিনিটের জন্য চলে যাব মাইক্রোওয়েভে। তো প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল আপনাদের জন্য হট অ্যান্ড সাওয়ার প্রন